নমস্কার, ওয়েলকাম টু মাই চ্যানেল মিরাকেল কিউরস। আমি ডক্টর অমৃতা রয় চক্রবর্তী। যারা শীতকালে সর্দি কাশি কিংবা শ্বাসকষ্টের সমস্যায় ভোগেন তারা কেলিকার্ব 200 মেডিসিনটি এই সিজন চেঞ্জের সময় থেকেই খেতে শুরু করুন। এই মেডিসিনটি একদিন অন্তর অন্তর হাফ কাপ ঈষদুষ্ণ গরম জলে 2 ফোঁটা করে সকালবেলা খালি পেটে খাবেন। মেডিসিনটি পুরো শীতকাল খাবেন এবং যখন পুরোপুরি গরম পড়ে যাবে তখন খাওয়া বন্ধ করে দেবেন। তাতে দেখবেন সে শ্বাসকষ্টের সমস্যা বা সর্দি কাশির সমস্যা অনেকটাই কমে গেছে। আমার পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।